बिजनेस कार्ड चैनल पक्ष आज के अपन एक प्रोडक्टर बिजनेस नहीं प्रोडक्टर चाहिदा स्कूल कॉलेज के शुरू कर विभिन्न रकम शिक्षा प्रतिष्ठान शुरू कर ऑफिस अदालत एमनकी व्यावसायिक प्रतिष्ठानों किन्तु प्रोडक्टर प्रयोजन पड़े से ही कारण प्रोडक्टर चाहिदार कथा माथा रेखे क्योंकि ये व्यवसार आइडिया बनाना हो आशा करब आपनारा शेष पर्यन्त भिडियोटी देखें कारण आज के एक इंटरेस्टिंग व्यवसार आइडिया अपन साथे शेयर करते चले व्यवसार आइडिया एक यूनिक हवा सत्वेव प्रोडक्टे मार्केटे किन्तु व्यापक हारे डिमांड रही है और ये व्यवसाटी को आपनी किन्तु भालो परिमाणे प्रॉफिट मार्जिन जेनारेट करते पारबेन। आज के अपन साथे जे व्यवसार आइडिया शेयर करब ये व्यवसाटी हे खाता बा नोटबुक तैरिर व्यवसा एकदम सहज भावे भिडियोर माध्यम बुझिए देव आपनी कोथा थेके रॉ मटेरियल्स किनते पारबेन खाता तैरिर जोन्नो एक्चुअली की प्रयोजन है की पेपर लागे की कवर लागे सब किछु ये भिडियोर मध्य अपनारा देखते पाबेन। एर आगे जदि आपनारा यूट्यूबे अनेक भिडियो देखे थाकेन जेखाने हयतो खाता बा नोटबुक तैरिर व्यवसा सम्पर्के बला होयेछे किन्तु सेखाने जे मेशिन सम्पर्के बला होयेछे सेई मेशिनगुलोर प्राइस 5 लाख 6 लाख किंबा 7 लाख टाका पर्यन्त किन्तु आजके जे मेशिनेर साहाज्ये आपनी खाता तैरिगुलो शिखते पारबेन खाता तैरि करते पारबेन सेई मेशिनगुलो बाड़ीर सिंगल फेस इलेक्ट्रिसिटी कानेक्शने चले एबं एई मेशिनगुलोर प्राइस खुबी कम तो कम दामेर मेशिनेर साहाज्ये किभाबे आपनी खाता बा नोटबुक तैरिर व्यवसा बाड़ी थेके स्टार्ट करते पारबेन तार सम्पूर्ण प्रसेस एई भिडियोर मध्ये देखानो होबे आपनादेरके। तो भिडियोटी शेष पर्यन्त देखबेन स्किप ना करे जारा सत्यिई व्यवसाटी बुझते चान सम्पूर्णटा देखार चेष्टा करबेन। तो खाता बा नोटबुक तैरिर प्रथम दरकार आपनर र मेटेरियल्स अर्थात की र मेटेरियल्स प्रयोजन देखो र मेटेरियल्स बोलते प्रथम लागे हे पेपर पेपर विभिन्न साइजर है एक ब्लैंक पेपर जेटे हमें बोली मैथमेटिक्स पेपर अर्थात सदा कागज है आर बक्स बक्स कागज है अर्थात लाइन टाना कागज है तो ए रकम ग्राफ कागज है तो ए रकम विभिन्न धरण कागज आो सब मार्केटे जो बेसि चाहिदा से ब्लैंक पेपारे अर्थात जेटा सादा कागज एकदम ब्लैंक थाके जेखाने कोनो दाग टाना थाके ना बा लाइन टाना थाके ना एरकम कागजेर किन्तु मार्केटे व्यापक चाहिदा रयेछे। तो एई समस्त कागज कागजेर किन्तु थिकनेस अनुजायी किन्तु दामटा भ्यारि करे कत जीएसएम जीएसएम अनुजायी किन्तु एर दामटा भ्यारि करे पेपारेर जेटा होच्छे आपनार मोटामुटी नर्माली एवारेज जे पेपारगुलो मार्केटे सबथेके बेशी चले जेटा होच्छे 45 থেকে 60 जीएसएम पेपार 45 থেকে 60 जीएसएम पेपर आरो भालो जीएसएम पेपर जो आपनी किनबें तक आपनार दामटा बेशी पड़बे 45 থেকে 60 जीएसएम पेपर आपनार 40 টাকা प्रति केजी आपनार दामटा पड़े आबार विभिन्न जगह हयतो 50 টাকা 60 টাকা किंबा 100 টাকা पर्यन्त चले जेते पारे किन्तु तार उपरे जखन जाबें भालो थिकनेसेर आपनार पेपर किनबें तखन किन्तु 150 টাকা पर्यन्त तार प्रति केजी दामटा चले जेते पारे। तो ये पेपरगुलो आपनारा कोथा थेके पाबेन जारा कलकातार आशेपाशे बसबास करें तारा कलकातार कलेज स्ट्रीट बा बईपाड़ा थेके किन्तु ये समस्त पेपर आपनारा केजी द्वारा किनते पारबेन बा इंडिया मार्टेर विभिन्न वेबसाइटे किन्तु ये समस्त पेपर किन्तु खूब सुलभ दामे बिक्री होच्छे तो सेखान थेके आपनारा चाइले पेपरगुलो पार्चेस करते पारेन। एबारे होच्छे सेई पेपरगुलो केनार पर तार उपरे कभार लागाते होबे अर्थात खातार जे मेन कभारटा थाके तो खातार कवारे जदि आपनार निजे नामे ब्रैंड तैरि करते चान से क्षेत्र में आपनार किन्तु अनेक खरच पड़े जाबे जदि प्रथम पर्याये आपनि निजे नामे ब्रैंड तैरि करते चान से क्षेत्र में आपनाके कोनो प्रिंट बा अफसेट थेके प्रिंट कराते होबे खातार कवारगुलोके। तो प्रथमे आमि बोलबो शुधुमात्र कवार दिए नर्माल अलरेडी प्रिंटेड कवार दिए आपनि काज करुन जखन बिजनेसटा आस्ते आस्ते ग्रो होबे बड़ो होबे भालो इनकाम करते पारबेन तखन आस्ते आस्ते चाइले आपनि निजे नामे ब्रैंड तैरि करते पारेन। तो प्रथमे अलरेडी प्रिंटेड ये कवरगुलो आपनारा किन्तु कलेज स्ट्रीट बा बईपाड़ा थेके कलकाता कलेज स्ट्रीट बा बईपाड़ा थेके ये कवरगुलो किनते पारबेन। तीन नम्बरे जेटा लागे सेटा होच्छे हट मेल्टेड ग्लू अर्थात जेटा गरमे जे आठाटा गले जाए ये आठागुलो एक्चुअली हय छोटो छोटो किऊब आकारे थाके। तो ये आठागुलो एक्चुअली कि काजे लागे आपनादेर बोले दिच्छि ये आठागुलो आमि जे मेशिनटार कथा बोलबो सेई मेशिनेर मध्ये ये आठागुलोके दिए दिते हय और खाता जो अपनी बाइंडिंग करबें मेशिने सहाजे बाइंडिंग करबें तक ये आठागुलो मेशिनटाई अटोमेटिकाली से आठागुलो खातार पेजर गाए लागिए दे कवर गाए लागिए दे जाते करे खातार गाए कवरटा भालोभावे आटके सेटे जेते पारे। तो एबारे आपनादेर देखाच्छि मेशिनटार काज मेशिनटाके बला हय खाता बा नोटबुक बाइंडिंग मेशिन एई मेशिनटा किभाबे काज करे आपनादेर परिष्कार करे बोली मेशिनटा एक्चुअली काज करे प्रथमे आपनार एकसाथे अनेकगुलो पेज एकसाथे करते हबे एकसाथे करार पर मेशिनेर एक जायगा आछे सेई जायगार मध्ये आपनाके दिए दिते हबे पेजगुलो एबं आरेकटा जायगाय
আরেকটা দেখবেন ডেস্ক টাইপের আছে, সেই জায়গার মধ্যে আপনাকে কভারটা দিয়ে দিতে হবে, খাতার মাপের কভারটা আপনাকে দিয়ে দিতে হবে। কভারটা দিয়ে দেওয়ার পরে মেশিনটা কিন্তু সেমি অটোমেটিক মেশিন, মেশিনটা জাস্ট ঘোরালেই মেশিনের একদিক থেকে পেজগুলো এসে আরেক দিকে গ্লু লাগিয়ে দেবে। মেশিনটার মাঝখানে কিন্তু গ্লু দেওয়ার জায়গা আছে, তো মেশিনটা কিন্তু খাতার সেই পেজের সাইডে কিন্তু গ্লু লাগিয়ে দেবে, অর্থাৎ আঠাটা লাগিয়ে দেবে। তারপরে কভারের উপরে যখন আসবে সেটা কভারের উপরে ছেঁটে যাবে, তারপরে আপনারা চাইলে মেশিন থেকে বের করে নিতে পারেন। তো মেশিন থেকে বের করার পরে এই পেজগুলো কিন্তু সমান আকারে থাকবে না, তো কভারের সাথে যখন খাতাগুলো আপনি সেটিং করবেন, অর্থাৎ গ্লুগুলো লাগিয়ে আপনি খাতাটাকে টোটালি বের করে আনবেন মেশিন থেকে, তখন এই খাতাগুলোকে আপনাকে রিসাইজ করতে হবে, অর্থাৎ খাতাগুলোকে একটা সঠিক মাপে নিয়ে আসতে হবে। অনেক সময় দেখবেন যে কভারের বাইরে পেজগুলো বেরিয়ে থাকে, তো সেই পেজগুলো কিন্তু কাটিং করতে হয়। তো কাটিং করার জন্য একটা ম্যানুয়াল মেশিন পাওয়া যায়, সেই মেশিনটাকে বলা হয় খাতা কাটিং মেশিন বা নোটবুক কাটিং মেশিন। তো এই নোটবুক কাটিং মেশিনের মধ্যে আপনাকে খাতাগুলো তিনটে দিক আপনাকে দিয়ে দিতে হবে, যাতে করে সমান করে খাতাটা প্রফেশনাল দেখায়, যাতে করে পুরোপুরি সমান দেখায়। তো দিয়ে দেওয়ার পরে মেশিনটা সেখান থেকে মেজারমেন্ট করতে পারবেন, মেশিনটা মেজারমেন্ট করার পরে সেই খাতাটা উপর থেকে প্রেস করলেই কিন্তু মেশিনটা খাতাটা অটোমেটিক্যালি কেটে যাবে। আর একটা কথা, এই বাইন্ডিং মেশিনের সাহায্যে, খাতা বা নোটবুক বাইন্ডিং মেশিনের সাহায্যে একসাথে আপনি 450 পেজের খাতা বাইন্ডিং করতে পারবেন, 450 পেজের খাতা বাইন্ডিং করতে পারবেন। তো এই মেশিনটার প্রাইস হচ্ছে 25,000 থেকে 40,000 টাকার মধ্যে। এই মেশিনটা কোথা থেকে আপনারা পারচেস করতে পারবেন সেই ঠিকানা কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর এই মেশিনটা সেমি অটোমেটিক মেশিন, আরেকটা রয়েছে ফুললি অটোমেটিক মেশিন, যে মেশিনটাতে কিন্তু প্রতি মিনিটে 2 থেকে 3টে খাতা তৈরি হয়, কিন্তু এই মেশিনটার সাহায্যে আপনারা 1 মিনিটে একটা খাতাই তৈরি করতে পারবেন। আর এই মেশিনটা কিন্তু বাড়ির সিঙ্গেল ফেস ইলেকট্রিসিটিতে চলে, অর্থাৎ বাড়ির ইলেকট্রিসিটিতেই আপনারা কিন্তু মেশিনটা চালাতে পারবেন। আর কাটিং মেশিন যেটা এক্সট্রা পেপার কাটিং মেশিন, সেই মেশিনটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। তো এই দুটো মেশিনের সাহায্যে কিন্তু আপনারা খাতা বা নোটবুক বাইন্ডিং ব্যবসা খুব সহজে শুরু করতে পারবেন। আর যারা বাংলাদেশের দর্শক বন্ধুরা আছেন তারা কিন্তু এই মেশিনটা Alibaba.com শপিং সাইট থেকে বাড়িতে বসেই পারচেস করতে পারবেন। আরও আপনাদের বলে দিচ্ছি অ্যাড্রেস, যেটা হচ্ছে হযরত শাহ জালাল মেশিনারি মার্কেট থেকে কিন্তু আপনারা এই মেশিনটা পারচেস করতে পারবেন। এবারে আসা এই ব্যবসাটির জন্য কী কী লাইসেন্সের প্রয়োজন। প্রথমেই যে লাইসেন্সটার প্রয়োজন এই ব্যবসাটি করার জন্য, সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। যে কোনো ব্যবসার ক্ষেত্রেই কিন্তু ট্রেড লাইসেন্স জরুরি, তো ট্রেড লাইসেন্সটা বের করে আপনার ব্যবসাটি প্রথম পর্যায়ে শুরু করতে পারবেন। পরবর্তীকালে বছরে 20 লক্ষ টাকার অধিক আপনার টার্নওভার হবে, সেক্ষেত্রে একটা আপনাকে জিএসটি নাম্বার বের করে দিতে হবে। তো আপনি কিভাবে সেল করবেন, আপনার কিভাবে সেল বাড়বে সেটা আপনাদের বলে দিচ্ছি। দেখুন, আপনার লোকাল এরিয়ায় যেখানে বুক শপ অর্থাৎ খাতা বইয়ের দোকান আছে সেখানে গিয়ে আপনি কিন্তু সেল করতে পারেন। সেখানে যদি প্রথম পর্যায়ে একটু প্রফিট মার্জিন দেন তাদেরকে, তারা কিন্তু আপনার খাতাগুলো সেল করবে, এবং আপনার পেজের কোয়ালিটি যদি ভালো হয় তারা অবশ্যই সেই প্রোডাক্টটিকে তারা পারচেস করবে। আরেকটা ব্যাপার হচ্ছে স্টেশনারি যে দোকানগুলো আছে সেখানেও কিন্তু খাতা বই বিক্রি হয়, সেখানেও আপনারা চাইলে সেল করতে পারেন এই খাতাগুলো। আরেকটা জায়গায় সেল করা যায়, যেটা হচ্ছে দেখবেন যে বিভিন্ন স্কুল কলেজ থেকে একটা কন্ট্যাক্ট বেসিসে কাজ হয়, একটা স্কুল কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ব্যাপক হারে এই খাতার প্রয়োজন হয়, খাতা বা নোটবুকের প্রয়োজন হয়। তো তারা যেরকম অর্ডার করবে কোনো স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সেই অর্ডারগুলোকে নিয়ে আপনি চাইলে তাদের অর্ডার মতো তাদের ডেলিভারি দিতে পারেন। তো এইভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাকে বাইরে কোথাও সেল করতে হবে না, আপনি একটা জায়গায় কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টটিকে সেল করে দিতে পারবেন। তো আশা করি আপনারা ব্যবসার মডেলটি বুঝতে পেরেছেন, কীভাবে আপনারা প্রোডাক্টটি সেলিং করবেন সেটাও আপনাদের বলে দিলাম। তো এবারে আসা প্রফিট মার্জিন, এই ব্যবসাটি করে আপনার প্রথম পর্যায়ে 30-50% পর্যন্ত প্রফিট করা সম্ভব, আর পরবর্তীকালে যখন আপনার ব্যবসাটি বড় হয়ে যাবে তখন কিন্তু আপনি 100% পর্যন্ত প্রফিট করতে পারবেন এই ব্যবসাটিতে। তো খাতা বা নোটবুক বাইন্ডিং ব্যবসা কিন্তু দারুণ একটি ব্যবসা, সারা বছরই চলবে, পৃথিবী যতই আধুনিক হয়ে যাক না কেন এই খাতা বইয়ের চাহিদা কিন্তু সবসময় মার্কেটে বিদ্যমান থাকবে, খাতা বা নোটবুকের চাহিদা সবসময় বিদ্যমান থাকবে। কারণ মানুষ হিসাবপত্র করার কাজে যতই মোবাইল স্মার্টফোন যতই স্মার্ট হয়ে যাক না কেন, এখনও কিন্তু মানুষ এখনও খাতা বই বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিন্তু এই খাতার ব্যবহার করা হয়, খাতাতে আপনার নোট করা হয়। তো এই ব্যবসা সম্পর্কিত যদি আপনাদের মনে আর কোনো রকমের প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাকে ভিডিও নিচে কমেন্ট করবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পরদিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটা নতুন এবং ইউনিক টাইপের ব্যবসার আইডিয়া নিয়ে, ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি, ধন্যবাদ।